ফ্রেন্ডস, যেমনটা দেখতে পাচ্ছ স্পিকার রিপেয়ারিংয়ের মাল ম্যাটেরিয়ালস আমি সবই নিয়ে এসেছি। তো বন্ড টাইট এই আঠাটার দাম নেয় 110 টাকা। তো এটা দু রকমের আঠা থাকে, মিশিয়ে কাজ করতে হয় এবং এই একটা আঠাতেই অল টোটাল কাজ এর করা যায়। যেমনটা এই বাফার সেটিং করা, ক্যাপ লাগানো, এর পর্দা আটকানোর কাজটাও করা যায় এবং এর কয়েল এই পেপারের সঙ্গে ফিটিং করা। তো এই দুটো আঠা একসঙ্গে মেশানোর পরে সমস্ত কাজ করা যায়। আর এই আঠাটা এতটাই মজবুতির সঙ্গে টাইট হয়ে থাকে যে পেপার ছিঁড়ে যাবে তাও আঠা থেকেই যাবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি লম্বা করব না, একটা স্পিকার আমি অন ক্যামেরা করব আর একটা আমি অফ ক্যামেরা করব। তো যেমনটা দেখতে পাচ্ছ, আগে স্পিকারগুলো পরিষ্কার করতে হবে এবং আমি কিছু হিট পেপার নিয়ে রেখেছি। তো এই হিট পেপারগুলোও লাগবে, কী কারণে লাগবে সেটাও তোমরা দেখতে পারবা ভিডিওটার মাধ্যমে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ যেমনটা আমি হিট পেপারের মাধ্যমে ভিতরের কয়েলটাকে পরিষ্কার করে নিচ্ছি, আর কি কয়েলটা যার মধ্যে থাকে। তো যেমনটা দেখতে পাচ্ছ কয়েলের যে ওয়াইন্ডিং, সেই ওয়াইন্ডিং এবং আমি একটা কাগজ দিয়ে মেপে দেখালাম। তো কয়েলটা সম্পূর্ণই স্পিকারের ম্যাগনেটের মধ্যে থাকবে এবং কিছু হিট পেপার লাগবে আমাদের বড় বড় সাইজের কয়েলের মধ্যে দেওয়ার জন্য, মানে কাঁচা অবস্থায়। তো যেমনটা দেখতে পাচ্ছ হিট পেপারগুলো আমি দিয়ে নিয়েছি এর মধ্যে। আর কয়েলটাকে আমরা মাপ মতো বসিয়ে নেব এবং যাতে আমরা বুঝতে পারি তার জন্য পেন দিয়ে দরকার হয় দাগ দিয়ে নেব। তো এরকমই ফিটিংটা আসবে। তো হিট পেপারগুলো আমি বের করে নেব, পরে আঠা দেওয়ার পরে হিট পেপারগুলো এরকমভাবে গুঁজে দেবো যাতে কয়েলের ভিতরে একটা এরিয়া থাকে, ভালো মতো কয়েলটা ওঠানামা করতে পারে, যাতে এক্সট্রা কোনো নয়েজ না আসে। তো পেন দিয়ে দাগানোর কারণটাও বুঝতে পারছো নিশ্চয়ই, যে পেন দিয়ে দাগাচ্ছি এই কারণেই যাতে আমরা লেভেলটা টের পাই যে এই মাপটাই আমাদের লাগবে, এর বেশি আমরা নিচে দেব না বা এর বেশি আমরা উপরে তুলব না। তো যাতে বরাবর মাপ থাকে তার জন্যই পেন দিয়ে দাগানো। তো দেখতেই পাচ্ছ বন্ড টাইট এবং বন্ড গ্লু একসঙ্গে মিক্স করতে হয়। তো এটা ইম্পর্ট্যান্ট নয়, তো আমি দেখিয়ে দিচ্ছি আর কি। তো ফ্রেন্ডস, যেমনটা দেখতে পাচ্ছ কয়েলের চারিপাশে আমরা বন্ড টাইট আঠা এইভাবে দিয়ে নেব হালকা হালকা করে। তো এইভাবে আঠাটা দেওয়ার পরে আমরা এই বাফারটা বসিয়ে নেব স্পিকারের মধ্যে। তো এই বাফারটা সুন্দর করে আঠা লাগিয়ে বসিয়ে নেব এবং তারপরে কয়েলটাও এর মধ্যে লাগিয়ে নেব। তো ভিডিওটা দেখতে থাকো, একে একে আমি পাই টু পাই কাজ করে দেখাবো এবং তোমাদেরকে স্পিকার রিপেয়ারিংয়ের A to Z একেবারে সুন্দর নলেজ দেবো, যাতে তোমরা একটা ভিডিও দেখার পরে স্পিকার নিজেরা বাড়িতে ফিটিং করে নিতে পারো সুন্দরভাবে। তো ফ্রেন্ডস, আমার পদ্ধতি একটু আলাদা হয়, কিন্তু আমি চেষ্টা করি যাতে কাজটা ভালো হয় এবং স্পিকারের আওয়াজটা ভালো হয়। তো এর অডিও চেকের ভিডিও আমি আগে দিয়ে দিয়েছি। এই ভিডিওটাও আমার দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, তার কারণ যে স্পিকারটা আমি রিপেয়ারিং করছি, আমি দুটো স্পিকার। তো এটা আমার এক পুরনো কাস্টমার বা বন্ধুর বলতে পারো। তো এরা সরস্বতী পুজোর আগের দিন স্পিকার লাগবে তার জন্য আমাকে দিয়ে সারিয়ে নিয়েছিল। তো আমি বিশ্বাস করে স্পিকার দিয়েছি এবং পয়সা দেওয়ার কথা ছিল পরের দিন সকালে। তো তারা পয়সা এখনও দেয়নি, তো যে কারণে আমি ভিডিওটা লেট করে বানাচ্ছি। তো আমি পয়সা এখনও পাইনি। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ যেমনটা কয়েলের মাপটা নিয়ে আমরা ভিতরের যে বাফার পর্দাটা আমরা এনেছি, সেই পর্দাটা আমরা কাঁচির মাধ্যমে কেটে নেব, এক্সট্রা যেটুকুনো আমাদের লাগবে না। তো সুন্দর করে এর মধ্যে ফিটিং করে নেব। তো যেরকমটা দেখতে পাচ্ছ, ফিটিং করার জন্যে আমাদের যতটা মাপ মতো কাটিংয়ের প্রয়োজন সেটুকুনো আমরা কাটিং করে নেব এবং কয়েলটাতে সেটিং করার চেষ্টা করব। তো ভিতরটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে শীষ কাগজ দিয়ে, এবং যাতে কোনো রকমের একা বেঁকা না থাকে সেই চেষ্টাটাও করতে হবে। তো দেখতেই পাচ্ছ কয়েলের মধ্যে আমি এই হিট পেপারগুলো দিচ্ছি, তার কারণটা কি, কয়েলটা যাতে শার্পভাবে বসে থাকতে পারে ভিতরে, এবং কয়েলটা যাতে কোনো রকম ম্যাগনেটের সঙ্গে বা ম্যাগনেট বুশের সঙ্গে টাচ না হয়, তার জন্যই এই পেপারগুলো দেওয়া। তোমরাও দিয়ে নিও যদি স্পিকার রিপেয়ারিং করো। তো ফ্রেন্ডস,
আঠা আমরা হালকা করে মেরে নেবো বাফারের সঙ্গে, এবং কয়েলটাও ভালো করে এঁটে নেবো আঠা দিয়ে। তো ফ্রেন্ডস এরপরেই আমরা পেপারটাকে লাগিয়ে নেব। পেপারটাকেও লাগাবো, তার আগে আমাদের মাপ মতো পেপারটা যেখানে যেখানে থাকবে তো সেখানে সেখানে আমাদের আঠাটাও লাগিয়ে নিতে হবে। যেমন ডাইস, স্পিকারের ডাইসের চারিপাশে আমাদের আঠা লাগিয়ে নিতে হবে আগেই, তার কারণ আমাদের পর্দাটাকেও সুন্দর করে লাগাতে হবে। আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ পর্দা আছে। তো ফ্রেন্ডস যেমনটা দেখতে পাচ্ছ যে আমরা মাপ মতো কাটিং করে নিয়েছি, এবং একটু ঘুরিয়ে হালকা ইজি করে নেবো যাতে সহজেই বসাতে পারি। তো তার জন্য আমরা প্লাস দিয়ে মাঝখানে ফুটোটাকে একটু বড় করার চেষ্টা করছি, যাতে ক্লিয়ারভাবে আমরা বসাতে পারি পর্দাটা। তো ফ্রেন্ডস আশা করছি দেখতেই পাচ্ছ তোমাদের সামনেই যা আমি করে দেখাচ্ছি লাইভ পুরো। তো যেটা ইম্পর্টেন্ট সেটুকুনই আমি দেখাচ্ছি, আর যেটুকুনো মনে হয়েছে আমার ইম্পর্টেন্ট না, এটা না দেখালেও হবে, পারবে সবাই করে নিতে, তো সেটুকুনো আমি দেখাইনি। ভিডিওটা প্রায় 1.5 ঘন্টার ভিডিও ছিল, আমি কেটে কুটে প্রায় 10 মিনিট 11 মিনিটের ভিডিও বানাচ্ছি এটা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ যেমনটা পেপারটা আমরা কাটিং করে নিয়েছি এবং সুন্দর করে এতে বসিয়ে নেব, ঠিক এরকমভাবেই যেরকমটা দেখাচ্ছি আমি। তো আশা করছি তোমরা করে নিতে পারবা। কয়েল রিপেয়ারিংয়ের কাজ খুব একটা কঠিন না, তবে সময় লাগে, খুবই সময়ের কাজ, এটা ধৈর্য সহকারে করতে হয়, যে কারণে আমি স্পিকার রিপেয়ারিং সচরাচর করি না। তো যদি আমার পুরনো কাস্টমার হয় বা কোনো বন্ধুবান্ধব হয় তবে আমি স্পিকার রিপেয়ারিং করি, তাছাড়া আমি আনকমন কোনো লোকের স্পিকার রিপেয়ারিং করে দিই না। তার কারণ স্পিকার রিপেয়ারিংয়ের পরে এই যে সমস্যাগুলো হয়, যেমনটা তোমাদেরকে বললাম, স্পিকারগুলোর পয়সা আমি এখন অবধি পাইনি, কিন্তু ওরা নিয়ে গিয়ে বাজাচ্ছে আনলিমিটেড। তাতে আমার কি অসুবিধা হবে, যদি বাঁচতে বাঁচতে খারাপ হয়ে যায় বা কিছু হয়ে যায় স্পিকারগুলো, পয়সা একেবারে হয়তো আমি পাবো না, মাঝখান থেকে 600 টাকা লস হয়ে যাবে। 400 টাকার মাল কিনেছি আর আমি দুটো স্পিকার রিপেয়ারিংয়ের জন্য 100-200 টাকা মজুরি ধরেছিলাম। তো আমার 400 টাকা তো পুরোই চুনা হয়ে যাবে, আমি বুঝতে পারছি। হালকা দিয়ে দিলে তো খুবই ভালো, আর না দিলে পরে চুনা। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ ভিতরের কয়েলটাতে আমরা সুন্দর করে আঠা লাগিয়ে নেব, এবং পর্দার চারিপাশে কিন্তু আমরা আঠা অনেক আগেই দিয়ে রেখেছিলাম। তো যেমনটা দেখতে পাচ্ছ যে এর আঠা লাগানোর কাজটা প্রায় আমরা সম্পূর্ণ করে নিয়েছি। চারিপাশে যেখানে যেখানে আঠা লাগানোর দরকার ছিল, পেপারে, কয়েলে, বাফারে, এবং এর যে লুপ দুটো আছে সেই লুপ দুটোকেও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, এবং এই লুপ দুটোতে মোটা কেবিল জুড়বো আমরা, মানে স্পিকারের যে কেবিলগুলো হয়, তো স্পিকারের কয়েলও আমি আনিয়ে রেখেছিলাম এবং এর তারও আমি আনিয়ে রেখেছিলাম। সমস্ত কিছু নতুন হবে একদম, শুধু স্পিকারের খোলটাই পুরনো। তো ফ্রেন্ডস যেমনটা দেখতে পাচ্ছ যে এর পুরনো তারগুলো আমরা সোল্ডিং আয়রনের মাধ্যমে তুলে নেব, এবং ভিতরের যে কয়েলগুলো আছে একটু হিট দিয়ে নেবো দেশলাই দিয়ে। তো হালকা আগুন জ্বালানোর পরে এর ওপরের যে পরতটা থাকে মানে সেটা উঠে যাবে, এবং আমরা চাকু দিয়ে এটাকে ক্লিয়ার করে নেবো যাতে সুন্দরভাবে ঝালাইটা দিয়ে নিতে পারি। তো এরপরেই আমাদের লাগিয়ে নেবো আমাদের মোটা কেবিল, যেটা স্পিকারের থেকে ওয়াইন্ড লুপ হবে আর কি, মাইনাস প্লাসের। তো লুপের তারটাও আমরা লাগিয়ে নেব, এবং তোমরা দেখতে থাকো যে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে কাজটা করছি, পাই টু পাই, স্টেপ বাই স্টেপ, যাতে যে কেউ নতুন যদি হয় সে যাতে এক দেখাতেই করে নিতে পারে। তো ফ্রেন্ডস এখানে একটা গিট মারতে হয়, তার কারণটা কি, এখানে গিট না মারলে পরে মানে ভালো লাগবে না জিনিসটা, বিষয়টা হয়তো ভিতর দিয়ে বেরিয়েও যেতে পারে টান টুন লেগে। তো আমরা আঠা তো দিয়ে নেবো বন্ড গ্রিপ, যেটা একেবারে শক্তপোক্ত, বিশাল শক্ত হয়ে যায় আঠাটা শুকানোর পরে, স্পিকার থেকে পর্দা ছিঁড়ে যায় তাও এই আঠা উঠতে চায় না, তো এই আঠা খুবই মজবুত। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস আমরা সোল্ডিং আয়রনের মাধ্যমে এই তারটাকে ঝালাই দিয়ে নিচ্ছি, আর একটা তার করে আমরা ঝালাই দেবো। তো এপাশের থেকেও আমরা সোল্ডিংটা করে নেবো সুন্দর করে, যেটুকুনো প্রয়োজন সেটুকুনো রেখে বাদ বাকিটুকুনো কেটে নেবো। আর ফ্রেন্ডস দ্বিতীয় স্পিকারটাও আমরা ঠিক এইভাবেই করে নিয়েছি, একটার পর একটা স্টেপ বাই স্টেপ। এটার কাজ করেছি, এটার আঠা শুকিয়েছে, তারপরে ওটার করেছি, এইভাবেই করেছি। তো ফ্রেন্ডস আশা করছি তোমরা বুঝতে পারছো।
আর করে নিতে পারবা। আর যদি কোনো ডাউট থাকে তো আমাকে কমেন্টে বলতে পারো যে এরকম একটা ডাউট আছে, আওয়াজ ক্লিয়ার হচ্ছে না বা যাই হোক, তোমাদের কোনো সমস্যা হলে পরে বলতে পারো। কেউ যদি স্পিকার সারানোর পরে মনে করে থাকো যে না ক্লিয়ারিটি আসছে না বা একটু ক্লিয়ার হলে পরে ভালো হতো, তো ক্লিয়ারিটির ব্যাপারটা আসেই সুন্দর হাতের কাজের ওপরে। যেমনটা দেখতেই পেলাম, আমরা সেলোটে পাঠার মাধ্যমে প্রথমেই স্পিকারের ড্রেনগুলো পরিষ্কার করে নিয়েছি। যেমনটা পুরনো নোংরা থাকলে পরে ওর মধ্যে একটা ফ্যাস ফ্যাস আওয়াজ হয়, ওই আওয়াজটা যাতে না হয় তার জন্য সেলোটে পাঠা দিয়ে ভালো করে ড্রেনগুলোই সাফ করে নিতে হবে। তো যেমনটা দেখতেই পাচ্ছ, আমাদের লুপের তার ঝালাই দেওয়া হয়ে গেছে এবং এর অ্যাম্পিয়ার মেপে দেখাবো এবং এর ডিসি কারেন্ট দিয়ে আমরা স্পিকারের প্লাস মাইনাসটাও নির্ধারিত করে নেব। তো যেমনটা দেখতে পাচ্ছ যে আমরা তার দুটো জুড়েই নিয়েছি কয়েলের থেকে এবং একটা মাল্টিমিটার নেব, তোমাদেরকে দেখাবো যে এর কন্টিনিউটি মোডে রেখে কত ওহমস দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছ মাল্টিমিটারটা পি করে আওয়াজ হচ্ছে। পাচ্ছ স্পিকার দুটো 12 অ্যাম্পিয়ার হয়েছে দেখাচ্ছে। তো 12 অ্যাম্পিয়ার আমাদের স্পিকার ওহমস আছে। তো ফ্রেন্ডস, স্পিকারগুলো আছে 135 ওয়াট। তো আমি ফ্রেন্ডস দেখতেই পারলে যে প্লাস মাইনাসটাও আমরা মেপে দেখালাম। তো আমাদের সাদা তারটাকে প্লাস হিসাবে চিহ্নিত করলাম, তার কারণ দেখলেই সাদাতে প্লাস দিলে পরে উপরের দিকে ঠেলছে স্পিকার। তো ক্যাপটাও লাগিয়ে নিলাম আর ভিডিওটাও ওয়াচ করো।